আর যে একটা মুরব্বী কাস্টমার আয়া কইলো যে ভাই আমার ফোনে কোনো সমস্যা নাই, খালি চার্জ হইতাছে না, ফোনের ভিতরে ইঁদুর ডুইকা তার কেটে দিছে, আপনি তারটা লাগাই দেন। তারপর আমি কাস্টমার রে কইলাম দূর মিয়া, ফোনের ভিতরে ইঁদুর ঢুকবো কেমনে আর তার কাটবো কেমনে? তারপর কাস্টমার আমারে কইলে তুমি আমার চেয়ে বেশি জানো, তোমার মতো একজন মেকার আমার ফোন খুইলা সারবার লাগছিল, তারপর মেলা তার লাগাই দিছে, এটার ভিতরে একটা মনে হয় ইঁদুর খাইটা দিছে, তুমি তাড়াতাড়ি সাইরা দাও।